রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে নবীন পাতায় জাগে রাঙা হিল্লোল দ্বারখোল দ্বারখোল জীর্ণ শুষ্ক শীতের সাজ খসে পড়ার পরে প্রকৃতিতে বসন্ত আসে পলাশ শিমুল কৃষ্ণচূড়ার মাথায় মাথায় আমরা মেতে উঠি আমরা বসন্ত উদযাপনে ডুব দিই আনো মুহুমুহু নবতান নবপ্রাণ নবগান দিকে দিকে ছড়িয়ে পড়ে বসন্ত বার্তা ফাগুন লেগেছে বনে বনে ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে আড়ালে আড়ালে কোনে কোনে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে ওরে ভাই বসন্ত জানো তো দারে বসন্ত জানো তো দারে তবু অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিরঞ্জিত তারে বসন্ত জানো তো দারে বসন্ত জানো তো দারে আজি ভুলিও রে
বসন্ত ঋতুরাজ প্রকৃতির বুকে তার জয়ের সিংহাসন পাতা, যেখানে প্রাণের সত্য প্রতিষ্ঠিত সেখানেই আমাদের উৎসব। বসন্তে প্রকৃতিতে রঙের উৎসব শুরু হয়, এ যেন তার হোলি খেলা। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক স্বপন দত্ত আছেন আমার সঙ্গে। তার কাছ থেকে আজকের এই মনোরম অনুষ্ঠানের বিষয়ে একটু জানব। নমস্কার। এই যে এবছরের যে বসন্ত উৎসব আয়োজিত হয়েছে এখানে বা আয়োজন করা হয়েছে, সে সম্পর্কে আপনার কি ধারণা বা কি বলবেন? বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের এই প্রথম বসন্ত উৎসব আজকের অনুষ্ঠানটা আজকে ছাত্রছাত্রীরা করল, আমি অত্যন্ত আনন্দিত। ছাত্রছাত্রীদের উৎসাহ এবং উদ্দীপনায় বসন্ত উৎসবটা আজকে ওরা যে পর্যায়ে নিয়ে গেল। বিশ্বভারতীতে আমি কাজ করেছি, বিশ্বভারতীর বসন্ত উৎসব আমরা জানি একটা অত্যন্ত সমারোহের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানকে মাথায় রেখে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা প্রচুর পরিশ্রম করে উৎসাহ ভরে আজকের এই অনুষ্ঠানটা তারা করছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ছাত্রছাত্রীদের মুখে হাসি এবং তারা অত্যন্ত আনন্দিত। রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্ত উৎসব যে প্রকৃতির একটা আনন্দ উৎসব, সেই উৎসব সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে মুখরিত হয়ে উঠেছে। বসন্ত ঋতুটা খুব সুন্দরভাবে ধরা দেয় আমাদের কাছে। অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের মনও খুব উদ্দীপিত হয় বা উজ্জীবিত হয়, সে ব্যাপারে? বসন্তর এই সময়টায় প্রকৃতির ঋতু পরিবর্তনের একটা যে বিশেষ দিক, সমস্ত নতুন পাতা গজিয়ে ওঠে, সমস্ত কিছুর মধ্যে একটা উদ্দীপনা, একটা আনন্দ, এবং সেই আনন্দটা রবীন্দ্রনাথ বহু জায়গায় বলেছেন যে কথাগুলো, সেই কথাগুলো মানুষের মধ্যেই সমারোহ হয়, মানুষের মধ্যেই উদ্দীপ্ত হয়ে ওঠে। আর যেটা ছাত্রছাত্রীরা, তারা তো যুবক যুবতী, তারাই এটাকে আরও বসন্তের ঠিক রূপরেখাটা, নবীন প্রাণ তারা রূপরেখাটা তারা প্রস্ফুটিত করে তুলতে পারে, এবং এটাই নতুন যৌবনের একটা দূতের মতো কাজ করে। নতুন যৌবনের উদ্দীপনা নিয়ে তারা এগিয়ে যাবে, এবং এগুলো সব কিছু কাজকর্মের মধ্যেও এই বসন্ত উৎসব।
কবি কি মহারাজ আমি মন্ত্রণা সভা থেকে পালিয়ে এসেছি সৎকার্য করেছে কিন্তু মহারাজের এমন সুমতি হলো কেন অক্ষর শেষ হয়ে রাজকোষ শূন্য প্রায় মন্ত্রণা সভায় বসলেই সচিবরা আসেন তাদের নিজ বিভাগের জন্য টাকা দাবি করতে কাজেই পলায়ন ছাড়া গতি নেই এতে উপকার হবে কার উপকার হবে রাজ্যের সে কি কথা রাজা মাঝে মাঝে সরে দাঁড়ালে প্রজারা রাজত্ব করবার অবকাশ পায় তার অর্থ কি হলো রাজার অর্থ যখন শূন্যে এসে ঠেকে প্রজা তখন নিজের অর্থ বের করে তাতেই তার রক্ষা কবি তোমার কথাগুলো বাঁকা ঠিক মন্ত্রণা সভা ছেড়ে এসেছি আবার তোমার সঙ্গ ছাড়তে হবে নাকি না মহারাজ তার দরকার হবে না আপনি যখন পলাতক তখন তো আমাদেরই দলে এসে পড়েছে তোমার দলে হ্যাঁ মহারাজ আমি জন্ম পলাতক তুমি আমাকে দলে টানতে চাও শুধু আমাকে দেখে ভয় পাবেন না মহারাজ এ দলে আপনি রাজসঙ্গীও পাবেন রাজসঙ্গী কে বলো তো ঋতুরাজ ঋতুরাজ বসন্ত হ্যাঁ মহারাজ তিনি চিরপলাতক আমারই মতো কি দুঃখে দুঃখে নয় মহারাজ দুঃখে নয় আনন্দে কবি তোমার হেয়ালি রাখো আজ বসন্ত উৎসবে কি পালা তৈরি করেছো সেইটে বলো আজ সেই পলাতকার পালা বেশ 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 বুঝতে পারবো তো বোঝাবার চেষ্টা করি তাতে ক্ষতি নেই কিন্তু না বোঝাবার চেষ্টা করনি তো মহারাজ এই বোঝা না বোঝার কোনো পালাই এতে নেই কে বলে এতে সুর আছে আচ্ছা কবে তোমার পালা আরম্ভ হবে কি দিয়ে ঋতুরাজ আসবে প্রস্তুত হওয়ার জন্য আকাশ একটা ডাক পড়েছে বলছে কি বলছে সব দিয়ে ফেলতে হবে নিজেকে শূন্য করে সর্বনাশ না মহারাজ নিজেকে পূর্ণ করে মানে কি হলো যে দেওয়া সত্যি সেই দেওয়াতে ভর্তি করে বসন্ত উৎসবে দানের দ্বারাই ধরণী ধনী হয়ে উঠবে এটা উপদেশের মতো শোনাচ্ছে কবি ঠিক কথা মহারাজ তাহলে গান শুরু হোক তা এরা সবাই রাজি আছে ওদের মুখে শুনে নিন বাকি আমি রাখো না রাখো না কিছু বাকি আমি রাখো না রাখো না কিছু বাকি আমি রাখো না তোমার চলার পথে পথে তোমার চলার পথে ছেড়ে দেবো বই বাকি আমি
ফল ফলাবো বলে কোমর বেঁধে বসলে ফল ফলে না। মনের আনন্দে ফল চাইনে বলতে পারলেই ফল আপনি ফলে ওঠে। মহারাজ, এটা যেন উপদেশের মতো শোনাচ্ছে। ঠিক কথা, তাহলে গান ধরো। মহারাজ, দক্ষিণ হাওয়া যে এলো, তাতে হয়েছে কি? বাইরের বেনুবন উতলা হয়ে উঠেছে। দক্ষিণ হাওয়া জাগো জাগো, জাগাও জাগাও, জাগাও আমার ছোটোয় প্রাণ। দক্ষিণ হাওয়া জাগো জাগো, জাগাও জাগাও, জাগাও ধারা।
বেলা